হ্যালো ভাই লোকস, ইটস মি ইব্রাহিম। জাতির ক্রাশ মাসকলি আন্টিকে নিয়ে কিছু উপদেশমূলক কথা বলে আজকে ভিডিওটি শুরু করুন। আর হ্যাঁ, ভিডিওতে লজিক হবে শিওর, মজা পাইবেন পিওর। সালাদ আদায় করো বন্ধু, কারণ সালাদ বেহেস্তের চাবিকাঠি। এই সময় কম, শুরু করো। এই হলো আমাদের মাসকলি আন্টি। সে সব জায়গায় মাস্ক কেন পরে থাকে আমি বুঝলাম না। হয়তো তার দাঁতে পোকা, নয়তো তার সামনের দাঁত নেই, নয়তো তার সামনের একটা দাঁত কালা। মাস্ক পরে থাকার কোন কারণ আমি নিজেও জানি না। সে নাকি ভাইরাল সেলিব্রিটি। মাথার উপর বরিশালের খেতার গাড়টি নিয়ে সে নিজেকে ভাইরাল দাবি করে এবং নিজেকে অনেক সুন্দরী দাবি করে, নিজেকে অনেক বড় সেলিব্রিটি দাবি করে এবং টিকটকের দুধের বাচ্চাদের অটোগ্রাফ দেয় এবং নিজেকে অনেক বড় ফেমাস মনে করে। ওরে আমার সুন্দরী রে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এগুলো। হ্যাঁ গাইস, আমরা আগে ছিলাম মানুষ, এখন গাইস হয়ে গেছি। ফেসবুকে এসে শুনি আমরা সবাই এখন গাইস। যাই হোক, ওর চুলের কথা আমরা জানি। তামাশা বাদ দিয়ে পরে ভিডিওতে যা। আমি যে কি মাল, তুমি যে মাল, তোমারে খাইয়া দিয়ে কইতাম তুমি কোন চ্যাটের বাল। তোমার যে খাইছি এটা তোমার কপাল। আমাদের এই মাস্কলি আন্টির মাস্ক পরার মূল উদ্দেশ্য হচ্ছে তার মানুষকে তার প্রতি অ্যাটেনশন আনা, মানুষের অ্যাটেনশন তার প্রতি বেশি বেশি আনা। বিকজ আরও 8-10টা মেয়ে, আরও 8-10জন মানুষ টিকটক করতেছে। সে টিকটকে এসে সবাই যদি একই চেহারা দেখে, সব চেহারা সুন্দর দেখে যদি তাকে ফলো করে, তার ভিডিও দেখে, তাহলে সে 8-10টা মেয়ের মতো অ্যাটেনশন পাবে না। এই জন্য সে বাকি অ্যাটেনশন নিজের দিকে আনার জন্য সে মাস্ক পরে, বকের মতো চুল কাটে, বড় বড় চুল লাগিয়ে মানুষের অ্যাটেনশনগুলো নিজের দিকে আনতেছে। এটাই হচ্ছে মাস্কলি আন্টির মাস্ক পরে থাকার আসল রহস্য। আমাদের সবার ফোনে ইউটিউব আছে না? আমি ছোট্ট একটা ইউটিউব চ্যানেল খুলছি, টিকটকের বায়োতে দেওয়া আছে, তো তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, সে যদি সেলিব্রিটি হতো, সে যদি নিজেকে এত বড় সেলিব্রিটি মনে করে, সে যদি একটা সেলিব্রিটি হয়ে থাকে, তাহলে মানুষের কাছ থেকে এভাবে চেয়ে চেয়ে সাবস্ক্রাইব করার চেয়ে চেয়ে সাবস্ক্রাইব নেওয়ার মানে হয় না এসব। যাই হোক, এসব বরিশালের খেতার গাড়টি, মাথার উপর পাখির বাসাওয়ালা পোলাবাইনদের নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। আজকে ভিডিওটা আর লং করবো না, এ পর্যন্ত ইনাফ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো না লাগলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, ফলো করারও কোনো দরকার নেই। ভিডিও দেখছেন, এ পর্যন্তই না। থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।